আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক ফর জানালিম কুকিং চ্যানেল। আজকে স্পেশালি আমি বাচ্চাদের জন্য একটি কফ রেমেডি দিচ্ছি, ঘরোয়া পথ্য। তো আমি ডাক্তার না, কিন্তু আমি এই পানীয়টি খাইয়ে আমার বাচ্চাকে আমি খুব উপকৃত হয়েছি, যে জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো দেখতে পাচ্ছেন আমি একটু লেবু নিয়েছি, কিশমিশ নিয়েছি এবং ফুলসহ তুলসী পাতা নিয়েছি আর মধু নিয়েছি। এগুলো দিয়েই আমি ড্রিঙ্কসটি বানাবো। ভীষণ উপকার পেয়েছি। আপনাদের যাদের বাচ্চাদের কফ কাশি লেগেই থাকে অথবা শীতের মধ্যে, বাচ্চাদেরকে প্রতিদিন একবার খাওয়াতে পারেন। তো আমি 1 কাপ পানির মধ্যে তুলসী পাতা ফুলসহ কেটে নিচ্ছি। আমি খুব বেশিক্ষণ জাল করব না, জাস্ট 5 মিনিটের মতো চুলায় জাল করে নিব হাই হিটে। আর এই ফাঁকে আমি কিশমিশটাকে ব্লেন্ড করে নিব। আমরা জানি যে বাচ্চাদের জন্য কিশমিশ অনেক উপকারী। অনেক কিশমিশ কিন্তু বাচ্চাদের জ্বরও সরাতে সাহায্য করে। খুব উপকারী একটি ড্রাই ফ্রুট। তো আমি কিশমিশটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমার বাচ্চার কিছুদিন আগে ঠান্ডা কাশি হয়েছিল, তো আমি তাকে প্রায় 7 থেকে 10 দিন পর্যন্ত এভাবে খাইয়েছি এবং কফটা চলে গেছে ওর। বেশি হলে তো অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, কিন্তু ঘরোয়া হিসাবে এই পথ্যটি আপনারা খাওয়াতে পারেন। কিশমিশ পানিটা আমি ছেঁকে নিচ্ছি। অনেক সময় কিশমিশের ভিতরে বিচি থাকে, তো গ্রাইন্ড করলে একটা দানা দানা থাকে, সেজন্য আমি ছেঁকে নিচ্ছি। দেখুন এরকম ছাকলে এরকম বের হয়েছে। এখন এই পানিটাতে আমি তুলসী পাতা ফুলসহ যে সিদ্ধ করেছিলাম পানিটা, সেই পানিটা ছেঁকে মিশিয়ে নিব। ভীষণ হেলদি। আমার বাচ্চা তো পছন্দ করে। শুরুতে বাচ্চারা খেতে চায় না, কিন্তু খাওয়াতে খাওয়াতে ওদের অভ্যাস হয়ে যায়। তো কিশমিশের পানির সাথে আমি এই পানিটাকে মিশিয়ে নিলাম। এখন আমি লেবুটা অর্ধেক করে কেটে নিব। আমি 1 কাপের মধ্যে অর্ধেকটা লেবুর রস দিব। আপনারা বাচ্চাদের বয়স অনুযায়ী 1 চামচ থেকে হাফ কাপ পর্যন্ত প্রতিদিন একবার খাওয়াতে পারেন। আমার বাচ্চার বয়স 1.5 বছর, তাকে আমি হাফ কাপ করে খাওয়াই। তো লেবুটা দিয়ে দিয়েছি, এবার মধু দিচ্ছি। আমি দেখুন এখানে 1 চামচ মধু দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো থ্যাংক ইউ ভিউয়ার্স ফুল ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার বাচ্চা নিরাপদে থাকুক, সুস্থ থাকুক। ভীষণ উপকারী এই পানীয়টি শীতের মধ্যে আপনাদের বাচ্চাদের কাজে আসবে আশা করছি। তো ভালো থাকবেন।